জাহাঙ্গীর ভাই এটা কি ঠিক করতেছেন? এটা ভাই এটা তো আজব মেশিন ঠিক করতেছি ভাই। এটা তো দেখা যায় চেঞ্জশো, এটা সেন্সর, এটা গাছ কাটালা, গাছ কাটতেলা জনের কাজ করে একজনে। এটা নষ্ট, এই মেশিনও ঠিক করতারেন? আরে ভাই আমার কাছে সব কিছু সেন্সর থেকে দইরা সব। এই দেন 300 থেকে ধরে, এই 300 কিন্তু এখানে দুইটা, এই একটা এটা টোটাল ব্র্যান্ডের ডিসি কে। হ্যাঁ, আর আরো আছে। এর আগে আমি দেখাইছিলাম না, ওই যে এর আগে দেখাইছিলাম এই যে আপনার ওয়েল্ডিং মেশিন, ইনভার্টার ওয়েল্ডিং মেশিন, এই বিভিন্ন ধরনের ইনভার্টার ওয়েল্ডিং মেশিনও ঠিক করে। আর তাছাড়া এই যে হ্যামার ড্রিল, এই যে ড্রিল মেশিন দেখেন, এই যে যেটা সেমি ডেমোলেশন ব্রেকার, এইটাও ঠিক করতেছে। মানে ওই যে রান্দা দেওয়ার মেশিন ঠিক করে। এরপরে এ ভাই সব সব ঠিক কর, সব কিছু আছে। মানে ইয়াগুলো ঠিক করতে পারেন না কিনা? চার্জার কটলেস ডিল, হাই হাই কি কর চার্জার এই যে কটলেস ডিল, কটলেস ডিল এই যে থেকে সাভার থেকে একজনের ভিডিও দেখা, হ্যাঁ 12টা নিয়ে আসছে। তাই নাকি? তুই দিছে আরো বলা আছে, সবটি ঠিক করে দিছি নিয়ে 12টা ঠিক করছেন কটলেস ডিল। আচ্ছা আচ্ছা। তো এইটার এই দোকানের ঠিকানাটা হয়েছে, আমি একটু বাইরে দেখাই আপনারা, গাজীপুর চৌরাস্তা, বুঝছেন? গাজীপুর চৌরাস্তা, এই যে ফ্লাইওভারটা যে নিচে নামছে, এই যে ফ্লাইওভারটা, এই ফ্লাইওভারটার মাথায় কিন্তু এই দোকানটা। এটা হচ্ছে জাহাঙ্গীর মেশিনারিজ। এই যে বিসমিল্লা মেশিনারিজ উড কাটা, ঠিক আছে? এখানে আইসা, এখানে এই যে বাইক নারে ভাইবেন, ওই যে এনে থাকবো, এই বাগিনা থাকবো, অনেক সময় বাইক না থাকে, আর এই জাহাঙ্গীর ভাই বসা থাকে এই কেসে। তো এরা এই মেশিনগুলো ঠিক করে। আর এখানে তো সব ধরনের মেশিন কিন্তু আবার নতুন পাওয়া যায়, পার্টসপাতি পাওয়া যায়। ওই যে মেশিনের পার্টসপাতি দেখে, এগুলা হচ্ছে মেশিন। এ ভাই এটি খালি না, আছে মাল আছে ভাই? খুলেন না, দুই একটা খুলে ভাই, আপনি একটু দেখাচ্ছে। অরিজিনাল মালে ভরা, একদম ইনটেক প্যাকেট করা থাকবে, অরিজিনাল মাল দিব। বুড়াই মেশিনের কি ড্রিল মেশিনের আর্মেচার আছে? এই যে বড়াই, এইটা বুড়াই অরিজিনাল। আর এই যে ক্রাউন ব্যান্ডের মনে করেন যে এই আর্মেচার বা সুইচ, ক্রাউন ব্র্যান্ডের এই যে 600 ওয়াটের ডিলের আর্মেচার, এই যে তারপরে এই 600 ওয়াটের গেমিং এর এটা বাইর করেন তো, 410 বাইর করেন তো দেখি। এটা হচ্ছে ক্রাউনের 600 ওয়াট গেমিং এর। আচ্ছা, ক্রাউনের 600 ওয়াট গেমিং এই মেশিন। যে সিটি 13410 একদম খোদাই করে লেখা থাকবে, অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা। কোনো ভক্ত চক্কর পাইবে না আমাদের দ্বারা। তো সব ধরনের অ্যাকসেসরিজ কিন্তু এটা আছে, সব আছে। এই যে দেখেন, আমরা যদি দেখেন আমার কার্বন আছে না, অরিজিনাল কার্বন, এই যে প্যাকেট কার্বন, সব খালি কার্বন। কার্টন বড় বড় কার্বন, এই কার্টনে কার্বন, সব বড় বড় কার্বন। এই টেবিলে কি এইগুলো মেরামত করে? হ্যাঁ, ইনভার্টার ওয়েল্ডিং মেশিন, এটা দিয়ে মেরামত। আচ্ছা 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 আচ্ছা। এলোমেলো হয়ে আছে ভাই, কাজের চাপ বেশি। আপনি ঠিকানাটা একটু বলেন। আমার ঠিকানা গাজীপুর চৌরাস্তা, যদবপুর রোড, ফ্লাইওভারের মাথায় হাতের বাম পাশে। কেউ যদি ঢাকা, টাঙ্গাইল অথবা ময়মনসিংহ থেকে আসে হাতের বামে, আর এদিকে যদি কেউ কাপাসিয়া, কালীগঞ্জ, তারপর নরসিংদী দিক থেকে আসে, তাহলে আসতে হাতের ডান পাশে, ফ্লাইওভারের মাথায় বিসমিল্লাহ উড কাটার অ্যান্ড মেশিনারিজ। সব ধরনের মেশিন আছে কি? সব ধরনের মেশিন আছে আমাদের দ্বারা। মেশিনটা একটু দেখাই আনি। হ্যাঁ, এইটি কি রে ভাই? এই যে উড কাটার যে ফার্নিচারের নকশার বাটা, এটি এই যে মিস্ত্রিদের উড কাটার মানে সবকিছু, সব বাটালি সব কিছু। সিএনজি মেশিনের মালামাল হয়েছে এই যে কাটার গুলো। এই কাটার কিসের? রান্না মেশিনে এই যে এটা হচ্ছে সিএনসি কাটার। সিএনজি, এই যে নিয়ে আসছে আমাদের দ্বারা। ও এই যে অটো মেশিনে দাঁড় দিয়ে তো নিয়ে আসছে। দুই পাশে দেন বড় বড় বেলে রান্না করে, এটা আপনার কোমরে এনে। এই যে এটি এটা বড় বড় বেলে যেটা কাঠ রান্না করে। কাঠ রান্দা করে, ওরে হেভি দাঁড়, আরে বাপরে, এটা তো মানুষ মারিয়ে লান যাইব। এই সব নষ্ট করছে, এটাতে কাঠ রান্দা করে। আর একটা বিষয় হচ্ছে এখানে সব ধরনের কিন্তু নতুন মেশিন আছে। কার কোনটা লাগবো এই একবারে মনে করেন এই দিক দিয়ে দৌড়ে, এই যে এক্সপার্ট ধরে যা আছে সব কিছু। এই আপনার এই যে ব্যাকম মেশিন দেখেন, এক কার ওয়াশ মেশিন, এরপরে এই যে কুর কাটিং মেশিন, এই ইনভার্টার যে নতুন মেশিন, এই যে বিটগুলা, কুর কাটিং মেশিনের বিট, মানে এ টু জেড। গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোডে ফ্লাইওভারের মাথায় বিসমিল্লাহ উড কাটার। তো এখানে আসবেন, আশা করি সবাই আসবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।